আজও কাঁচামাল ছিল, এই একটার সময় যাবো এখন লোড করতে। না মেশিন ছোট্ট মেশিন নিয়ে দেখবে মেশিন ফেলে না দেয়। এখন সেট তুলছে। আড়াই মিনিট করে করবে, 2.5 থেকে 3 4 মিনিট। 1 মিনিট হয়েছে। আমরা তো 3টা ছবি আছে বিভাগে, ও এক পক্ষে ও পয়সা ফেরত নেবে বলে খাই না। দিদির ছেলে আমার এটা দিদি দিদি উল্টো করে দিলে পড়ে যাবে কিন্তু। বল সাজাচ্ছে রে। আমার লাল দাঁড়িয়ে কিছু নেই, এই জামাই দা।